নমস্কার। কবিতায় কবিতা আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে আমার লেখা তোমার দেওয়া কষ্টগুলো। সত্যি কি তুমি কি করেছো জানো না? সত্যি কি তুমি কি করেছো বুঝতে পারছো না? কত ব্রহ্মযুক্ত কেটে গেল, তারপরেও তুমি এখনো বোঝোনি তুমি কি করেছো? তুমি কি করেছো যার জন্য আমি ভীষণ অভিমানে দূরে সরে গেছি? সত্যি তুমি বোঝোনি? যদি সত্যিই না বুঝে থাকো, তাহলে সে দায় আমার, সম্পূর্ণ আমার। কিন্তু বুঝেও না বোঝার ভান করে দায়মুক্ত থাকতে চাইলে, একদম নিশ্চিন্ত ও সহজ সরল থাকতে চাইলে, সে দায় তোমার, শুধুই তোমার। বুঝলে? তার জবাবদিহি নিজের বিবেকের কাছে তোমাকেই করতে হবে 1000 বার। কান ধরে সেখানে ক্ষমা চাইতে হবে সহস্রবার তোমাকেই। ওঠবোস করতে হবে 1,00,000 বার তোমাকে একা নিজেই। তাই সতর্ক থেকো। ভাবের ঘরে চুরি করে লাভ নেই। আমাকে দেখাতে গিয়ে, আমাকে বোঝাতে গিয়ে আর না বোঝার ভান করতে হবে না। সত্যিই যদি বুঝে না থাকো কি করেছো তুমি, তাহলে শোনো। তোমার প্রথম ও প্রধান দেওয়া কষ্ট ছিল আমাকে তুমি ইচ্ছা মতন ভাসিয়েছ, যখন যেমন খেয়াল মতন তুমি আমাকে ভাসিয়েছ। তুমি ইচ্ছা মতন কাঁদিয়েছ আমায়, যখন যেমন ভেবেছ তুমি। ইচ্ছা হলে কোনো দিন 5 সেকেন্ডের জন্য কথা বলেছ, আর ইচ্ছা না হলে বলনি 5 দিন ও অপেক্ষায় রেখেছ আমায়। তোমার মর্জি মতো চলেছ সর্বক্ষণ। আমার মনের খোঁজ নাওনি কক্ষনো। বোঝনি তোমাকে ছাড়া কেমন কেটেছে আমার সারাক্ষণ? তুমি বোঝার চেষ্টা করনি। অপেক্ষার চোরাবালিতে একটু একটু প্রতিক্ষণ ডুবতে ডুবতে শেষবারের জন্যও একবার ঘড়ি, একবার ফোন দেখেছি, অথচ তোমাকে দেখতে পাইনি। না একটা মেসেজ, না একটা ফোন কল। দিনের পর দিন না মরে বেঁচে থেকেছি, তবুও তোমার গলার স্বর শুনতে পাইনি। তোমাকে একটু এক পলকের জন্য দেখতে পাইনি। অথচ তুমি জানতে। তোমাকে বলেছিলাম আমি তোমার অপেক্ষাতেই দিন গুনি। তবুও তোমার দেওয়া দ্বিতীয় কষ্ট, তুমি আমাকে অনিশ্চয়তার পথে এগিয়ে দিয়েছো বহুবার। বলেছো তুমি এগো, আমি আসছি। ভেবেছিলে পথ চলবে প্ল্যান মাফিক, কিন্তু যখন দেখেছো সেটা হাতের বাইরে চলে যাচ্ছে, তখন একবারও বলনি ফিরে এসো, আমরা একসাথে থাকবো। তুমি যেও না, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। তুমি কি বোঝনি কি ভীষণ অভিমানে আমি দিনের পর দিন তোমার দিকে এক দৃষ্টে তাকিয়েছিলাম, শুধুমাত্র তোমার মুখ থেকে তোমার অধিকার মিশ্রিত দাবি শোনার জন্য। তুমি কি সত্যিই বোঝনি তোমার নীরবতা আর আমার অভিমান দুয়ে মিলে আমাকে ঠেলতে ঠেলতে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, যেখান থেকে আমি আর কোনো দিনও বেরোতে পারবো না। আমি আর কোনো দিনও ফিরতে পারবো না, আমার মৃত্যু না হওয়া পর্যন্ত। তুমি লাটাইয়ের সুতো ছাড়তে ছাড়তে এতটাই ছেড়ে ফেলেছো যে সেটা ভোকাট্টা হয়ে গেছে তোমার ইচ্ছাতেই। এটাও কি হাত ফসকে হয়ে গেছে নাকি? তোমার দেওয়া তৃতীয় কষ্ট, তোমার অন্তরে ঠাঁই না দিয়ে বাইরের ঝামেলা করেই রেখে দিয়েছো আমায়। তুমি তোমার শরীর ছোঁয়ার দ্বিধার অনুমতি দিয়েছো আমায়, দাওনি কেবল মন ছোঁয়ার অনুমতি। অথচ তুমি কি জানতে না তোমার মন ছোঁয়ার কি ব্যাকুলতা ছিল আমার মধ্যে? সত্যি কি জানতে না? সত্যি কি বুঝতে পারোনি তুমি? মন ছুঁতে দাওনি বলেই নিজের যা কিছু কষ্ট, ব্যথা, অপূর্ণতা, শোষণ, অসফলতা
চাপা কান্না, লুকানো হাসি, সব সব নিয়ে নিজেকে গুটিয়ে রেখেছিলে কচ্ছপের মতন কেবলই। সেখানে সহজ প্রবেশ করতে দাওনি কখনো আমায়। একবারও ভাবনি আমি তোমাকে করুণা নয়, প্রেম দিতে এসেছিলাম। তোমার সবটুকু সাথে নিয়েই তোমাকে ভিতর ও বাহিরে সমান ভালোবাসতে চেয়েছিলাম। তুমি বোঝোনি, বুঝতে চাওনি। তোমার কাছে তাই পরই হয়ে থেকে গেলাম। তোমার দেওয়া চতুর্থ কষ্ট, আমাকে তোমার সাথী ভাবনি কোনো দিন। তাই নিজের অপূর্ণতাগুলো, কমজোরিগুলো, পারা না পারাগুলো, অসুবিধাগুলো খাঁচা খুলে আমার সামনে যা পাখি উঠতে দিলাম তোকে, গোছের ভেবে উড়িয়ে দিতে পারোনি বলেই তোমার সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষার তীর্থের কাক করে রেখে দিয়েছিলে আমায়। ভিজিটিং কার্ড হাতে নিয়ে কতদিন বসে থেকেছি, তবুও তোমাকে একটু দেখতে পাবো এই ভেবে দিনের পর দিন ঘুম থেকে সাত সকালে জেগে উঠেছি আর ভেবেছি আজকে হয়তো কথা হবে, আজকে হয়তো দেখা হবে। না, তুমি এতটাই ব্যস্ত, আমাকে সময় দেওয়ার মতন সময় তোমার হাতে ছিল না একটুও। তুমি একটু একটু দূরে সরে যেতে যেতে হাজার হাজার আলোকবর্ষ দূরে চলে গেছো। এখান থেকে কত দূরে তোমাকে দেখা তো দূরে থাক, তোমার স্বর শোনাও অসম্ভব, অলিক কল্পনা। তুমি যে একদিন আমায় চোখে হারাতে, সেই তুমি আমাকে যত্নর বদলে দিয়েছ অবহেলা, অপেক্ষার নামে দিয়েছ বিরহ, ভালোবাসার বিনিময়ে দিয়েছ চাপ চাপ অভিমান। তুমি বোঝনি? সত্যিই কি তাই? কত দিন তুমি কথা বলতে বলতে না বলেই কেটে দিয়েছ বা হোল্ড করিয়ে রেখে দিয়েছ আমায়, যেন অনিশ্চয়তার দোলনায় দুলছি আমি, অবহেলায় দুলছি। একবারও ভেবেছ মুখের উপর দুম করে দরজা বন্ধ করলে কেমন লাগে, কতটা অপাংক্তেয় মনে হয় নিজেকে? একদিন যে তুমিটাকে চিনতাম, একান্ত আপন মনে করতাম, ক্রমশ সে পাল্টে যাচ্ছে সেটা কখনো মানতে পারিনি, কখনো না। ভালোবাসা কখনো নৈরাশ্যর বেদনার পরিপূরক হতে পারে না। ভালোবাসা এড়িয়ে যাওয়ার আরেক পিঠ হতে পারে না। ভালোবাসা না মরে বেঁচে থাকার আর এক নাম হতে পারে না। ভালোবাসা শুধু কথার কথা হতে পারে না। ভালোবাসা অনুভব, ভালোবাসা অনুভূতি, ভালোবাসা আবেগ, আবেশ, আগ্রহ, টান, ভালোবাসা বিশ্বাস, ভালোবাসা উপলব্ধি, ভালোবাসা মুগ্ধতা, একে অপরকে বোঝার গভীরতা, খুশি, সমর্পণ, ভালোবাসা ত্যাগ, ভালোবাসা আকর্ষণ, উন্মাদনা, উচ্ছ্বাস, ভালোবাসা অঙ্গীকার, একাত্মতা, স্নিগ্ধতা, ভালোবাসা ঘোর, ভালোবাসা সহস্র বছর সাথে থাকার ইচ্ছা, কোটি জনম সাথে বাঁচার স্বপ্ন। তুমি জানো না? সত্যিই কি তুমি জানো না? না মানো না তুমি এসব করেছো আমার সাথে? সব কিছুই কি তোমার জ্ঞানত না অজ্ঞানত হয়েছে? তার উত্তর কেবল তুমি আর ঈশ্বরই জানেন, আর কেউ না। নমস্কার।